কমার্শিয়াল ফ্লাইটে তো আমরা অনেকেই চড়েছি, আর যারা চড়িনি তাদের মধ্যে অনেকেই হয়তো ভবিষ্যতে চড়ার সুযোগ পাবো। কিন্তু এয়ারক্রাফট বা নেভির যে যুদ্ধ জাহাজগুলো হয় তাতে তো চড়া দূরের কথা, মানে সামনাসামনি দেখা বা স্পর্শ করার সুযোগও হয়তো আমাদের অনেকেরই হয়নি। অনেকে হয়তো দেখেছি মাথার ওপর দিয়ে হুশ করে উড়ে যেতে। এবার ভাবুন তো যদি এরকম সুযোগ হয় যে একটা আস্ত নেভাল এয়ারক্রাফট চোখের সামনে তাকে স্পর্শ করে তার ভেতরে ঢুকে যাওয়া যায়। চলুন ঘুরে আসি ইন্ডিয়ার সেকেন্ড নেভাল এয়ারক্রাফট মিউজিয়াম, কলকাতা নিউ টাউন। নিউ টাউন পুলিশ স্টেশনের পাশেই ভারতবর্ষের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম, যেখানে আপনার একটা বিশাল বড় এয়ারক্রাফট রাখা আছে ইন্ডিয়ান নেভি। ডিটেলসটা আমি এখনও যাই না, আমি ভেতরে গিয়ে বুঝতে পারবো। আর তার ভেতরে ঢুকে দেখা যায়, তবে ভেতরে বোধহয় মোস্ট প্রবাবলি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি অ্যালাউড নয়। এন্ট্রি ফি 30 টাকা, গিয়ে চেক আউট করছি। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা পার হেড। যদি স্টুডেন্ট থাকে, স্টুডেন্টের কিন্তু যদি আপনার আইডি কার্ড থাকে তাহলে দ্য স্টুডেন্টস গেট ফ্রি এন্ট্রি। এরিয়াটা খুব সুন্দর। বেসিক্যালি ঢুকে একটা বিশাল বড় এয়ারক্রাফটটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান নেভির অ্যাবান্ডান্ট এয়ারক্রাফট, যেটাকে ইন দ্য ফর্ম অফ মিউজিয়াম রাখা হয়েছে। এখানে সোমবার বন্ধ থাকে। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র 4 দিন বেলা 12:30 থেকে সন্ধ্যে 6টা, বেলা 2:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত থাকে খোলা। আর শনি আর রবিবার দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। মানে প্লেনে তো অনেক চড়েছি, কিন্তু একটা নেভির এয়ারক্রাফট তার কাছাকাছি আসা, তাকে তো জীবনে একবার দুবার জাস্ট ওপর দিয়ে বিশাল আওয়াজ করে উড়ে যেতে দেখেছি, কিন্তু এরকম হাতের কাছে পেয়ে যাওয়া, হোক না অ্যাবান্ডান্ট, ডাজন্ট ম্যাটার, বাট ইট ম্যাটার্স আ লট। এই এয়ারক্রাফটটা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের নয়, এটা কিন্তু ইন্ডিয়ান নেভির অ্যাবান্ডান্ট এয়ারক্রাফট। মানে আমাদের একটা পারসেপশান থাকে না যে যুদ্ধ জাহাজ আর কি ছোট্ট হবে, ক্যাপ্টেন তার সঙ্গে আরেকজন ম্যাক্সিমাম, আদারওয়াইজ একজন একাই ওড়াবে। বাট দ্য পারসেপশান চেঞ্জ। এ প্যাসেঞ্জার এয়ারক্রাফটের থেকে অনেক বেশি লম্বা এয়ারক্রাফট। মানে আমি ভিডিওতে বোঝাতে পারছি না, বাট ইটস হিউজ। লুক অ্যাট দ্য টায়ার্স। মানে বোধহয় প্যাসেঞ্জারের কমার্শিয়াল এয়ারক্রাফটের টায়ার এরকম হয় না। এই যে পেছনে এই যে প্রপেলার্সগুলো দেখছেন, এটা কিন্তু রিয়েল প্রপেলার। মানে একটা যুদ্ধজাহাজের টোটাল আছে 1, 2, 3, 4টে প্রপেলার্স। মানে এদিকে 2টো, ওপাশে 2টো, টোটাল 4টে প্রপেলার্স আছে। এই এয়ারক্রাফটটার ভেতরে ঢোকা যায়, খুব সুন্দর ডেমনস্ট্রেশন আছে, কিন্তু আমি যতদূর জানি ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রহিবিটেড, অ্যান্ড আই হ্যাভ টু রেসপেক্ট দ্যাট। ভেতরে না ডেমনস্ট্রেশন দেওয়ার কেউ ছিল, না দেখার কেউ ছিল।
কিন্তু অনেস্টলি বলছি, দেশের সুরক্ষার ব্যাপার, তাই ভিডিওগ্রাফিও করিনি, ফটোগ্রাফিও করিনি। খুব আনএথিক্যাল লাগবে ব্যাপারটা আর কি, আর কিছু নয়। সঙ্গে যদি বাচ্চা নিয়ে আসেন তারাও বোর হবে না। পেছনেই আছে খুব সুন্দর স্লিপার, মানে একটা এয়ারপ্লেনের মডেলের ওপর থেকে স্লিপ করে নিচে নামার জায়গা। উইংসটা যা বিশাল বড়, এই উইংসটা ইটসেলফ বোধহয়, মানে এখন বর্ষাকাল তো এখানে এসে আটকে গেলে উইংসটা ইটসেলফ বোধহয় মোটামুটি 100 জনকে বোধহয় শেল্টার দিতে পারবে। আরেকটা সারপ্রাইজ ছিল, হঠাৎ করে দেখলাম একজন রেডিও জকি এসছেন 91.9 ফ্রেন্ডস FM থেকে। অ্যাকচুয়ালি এটা ঘটনা, এই জায়গাটা না মানে আমি কিন্তু এখনও পর্যন্ত মানে দেখছি না, লোকেরা সবাই জানে না তো এটা, এবং তারাও এসে সেটাকে প্রমোট করার জন্য। আর যে ভদ্রলোকের নাম ভুলে গেলাম, হি টুক মাই ইন্টারভিউ অ্যাকচুয়ালি, অ্যান্ড ইট ওয়াজ রিয়েলি অনার। থ্যাঙ্কস 91.9 ফ্রেন্ডস FM। এখানে যখন আপনারা আসবেন না, দেখতে পাবেন আর্মি প্র্যাকটিক্যালি কীভাবে প্র্যাকটিস করে, তাদের ট্রেনিং কীভাবে হয়, তার একটা মোটামুটি ডেমনস্ট্রেশন যে ইকুইপমেন্টসগুলো দেওয়া আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে প্র্যাকটিক্যালি। মানে আপনি যদি চান সেটা করেও দেখতে পারেন, যদি শরীরে সেই ফিটনেস থাকে। আমার সেই ফিটনেস নেই, তাই আমি চেষ্টা করি। এই ছিল নেভাল এয়ারক্রাফট মিউজিয়ামে একটা ছোট্ট ট্যুর। মানে যাতায়াতের যেটুকু টাইম, এটা ঘুরতে কিন্তু অ্যাট আ ম্যাক্স ½ অ্যান আওয়ার টাইম লাগবে একটাই এয়ারক্রাফট। খুব ভালো লাগবে। মানে আমার তো পরিপাওনা, আমি 91.9 ফ্রেন্ডস FM ইন্টারভিউও দিয়ে দিলাম, মানে মেঘনা চাইতেই জল। যাকে এই ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ধরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, বোধহয় উপরওয়ালা মুখ তুলে চেয়েছেন যে আমি এখানে এলাম আর খটখটের উদ্যোগ। তাহলে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করি। এখন থেকে অ্যাকচুয়ালি অন্য একটা ব্যক্তিগত কাজে যেতে হবে। কাম ব্যাক সুন, আইল কাম ব্যাক সুন উইথ আনাদার ভিডিও। ট্রাভেল ভিডিও আছে, বাট আফটার সাম টাইম। টিল দেন, স্টে সেফ, গুড বাই।